এখানে আমি নতুন করে নিয়েছি। তো এখানে যেভাবে খুশি আমরা এটা সেটিং করতে পারি। এবার দুটো কয়েলই চেঞ্জ করব। পজিটিভের সাথে আমরা সিরিজে কানেকশন করব। তো এখানে একটা কানেকশন করব। এবার যে নেটওয়ার্ক বোর্ড থেকে কানেকশন আসছে সেটা এখানে আমরা জুড়ে দেবো, দিয়ে আমরা সাউন্ড কোয়ালিটি টেস্টিং করব। তো এখন আমি কানেকশন করেছি কন্ডেন্সারটা সিরিজের সাথে। এখানে পজিটিভটা আমি একটা ফেজ এখানে কানেকশন করেছি, যেখানে নেটওয়ার্ক বোর্ডটা আছে, যেখানে এখানে সাপ্লাই যাচ্ছিলো সেই সাপ্লাইটা আমি কন্ডেন্সার ভায়া দিয়েছি। সেই সাপ্লাইটা এখানে দিয়ে দেবো নেটওয়ার্ক বোর্ড থেকে যেটা আসে, এবং তার সাথে একটা নেগেটিভ কানেকশন করে দেবো। তাহলে হয়ে গেল শুধুমাত্র এই 2.5 MFD 440 ভোল্টের কন্ডেন্সারটা সিরিজে কানেকশন করে দিলে এর কয়েলের কখনোই কাটবে না, সাউন্ড কোয়ালিটিও ঠিকঠাক থাকবে, কয়েল বারবার কাটা থেকে এটা সমস্যা সম্পূর্ণ সলভ হয়ে যাবে। আমি সেটিং করে নিচ্ছি কন্ডেন্সারটা এভাবে টেপ দিয়ে, যাতে কন্ডেন্সারটা ঝুলে না যায়, এবং এটা আমি ফিটিং করব আমার ডেস্কটপটার সাথে। তাহলে এখন আমি দুইটা স্পিকারটা কানেকশন আজকের ভিডিও ছিল D750 দুইটা স্পিকারের কোয়ালিটি বারবার কেটে যায় ও তার সলিউশনকে আজ ভিডিও দেখালাম, এবং তার সাউন্ড কোয়ালিটিও দেখালাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।